সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ 18ই নভেম্বর 2023 সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি আপনাদের পরিচিত তোয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানার দাসুরিয়াতে। এই ফার্ম মালিক রিপন ভাই দীর্ঘদিন প্রবাসে থাকার পর এখানে এসে গরু ব্যবসার সাথে নিয়োজিত হয়েছেন। তো আজকে আমরা এই ফার্মে আসার পর দেখতে পারলাম বেশ কয়েকটা গরু কালেকশন করা হয়েছে। আপনারা যারা জাত উন্নয়নের কাজ করতে চান তারা চাইলে এই ধরনের গরু দেখতে পারেন। আর আপনারা যারা গাভী গরু কিনবেন সবার উদ্দেশ্যেই বলা থাকে, আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি খামারে আসবেন, এসে গরুগুলো দেখবেন, 2-4 দিন দুধ দহন করবেন, তারপরে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে আমরা দেখাবো রিপন ভাই কোন কোন জাতের গরুগুলো কালেকশন করেছেন, কেমন বয়সের এগুলো, কোন কোন দাম হলে গরুগুলো কিনতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত জানাবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই। আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাসে থাকার পর এখানে গরু ব্যবসার সাথে নিয়োজিত হয়েছে। জি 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 ভাই, আসলে প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলি প্রথমে, হুম। যে বিশেষ করে যারা কনস্টিটিউশন ব্যাংক মানে যারা লিভার পজিশনে কাজ করে, এরা কিন্তু ভাই সর্বোচ্চ বেতন পায় আপনার 20,000, 30,000, 35,000, সর্বোচ্চ 40,000 নয় 50ই পেলো। হুম। আসলে 50,000 টাকা খরচ হয়ে 50,000 টাকা বেতন পাবো, তার নিজেরও কিন্তু একটা খরচা লাগে এবং ফ্যামিলি খরচা দেওয়ার পরে 1 বছরের টাকা কিন্তু লাগে একটা গরু কিনতে। কিছু টাকা জমানোর পরেই তো কেনার একটা গরু চেষ্টা কিনতে লাগে। করে। তা আমি মনে করি সেসব ভাইয়ের উদ্দেশ্য বলি, ভাই আপনারা চেষ্টা করেন দেশে এসে গরু কেনার জন্য, সবচেয়ে বেশি ভালো হবে না কেনাটা উত্তম। হুম। মানে আমি আমি কিন্তু একটা খামারি, আমি নিজেও বিদেশ ছিলাম। খামারি হয়ে কিন্তু আমি আপনার মানা করতে যে আসলে এই গরুটা কিনেন না, কোনো গরুই কিনেন না আপনার না আসা পর্যন্ত। তারপরেও যদি গরু কেনেন, মনে করি যে না আমার বাসায় লোক আছে, তাই যদি কেনেন, তারপরে ভাই খামারে আপনারা লোক পাঠান। লোক পাঠা সারি গরুটা খামার থেকে বাই করে দেখি শুনি বুঝি গরুটা কিনলে পরে আমি মনে করি সবচেয়ে বেশি যেহেতু ভালো কষ্ট হবে। অর্জিত টাকা ভাই একটু জেনে খালি বুঝে ধীরে ধীরে কাজ করাই বোধহয় খালি ভালো। খালি কষ্ট না, আসলে যারা যে প্রবাসে আছে, যদি আমার এক ভাই প্রবাসে থাকে, হুম। আমার মা টাকা চাবে, আমার বোন টাকা চাবে, আমার ভাই টাকা চাবে, বউ টাকা চাবে, শ্বশুর শাশুড়ি দেশের থেকে টাকা চাবে, খালি ওর কাছ থেকে টাকাই চাবে ভাই। হুম। কিন্তু ওর যে টাকাটা কিভাবে ইনকাম করবে, কিভাবে পাঠাবে, এ কিন্তু নিজের 10 টাকা খরচ করে না ভাই, সম্পূর্ণ টাকাটাই বাদ পাঠায়, আর বাড়ির লোকজন আরামে ঘরে ফেরে আর খায় দেয় ভাই। হুম। আসলে যারা থাকে তারাই বুঝতে হবে যে আসলে কতটা কষ্ট আর কতটা পরিশ্রম করি 10টা টাকা আয় করতে হয় ভাই। আচ্ছা। তা আমি মনে করি এই টাকাটা যেখানেই দিবেন আপনি একটু দেখে শুনে দেন এবং দেখে শুনে গরুগুলা ক্রয় করেন, সবচেয়ে উত্তম হবে ভাই। আচ্ছা, তো রিপন ভাই আজকের কালেকশনে কি ধরনের গরু আছে? সর্বোচ্চ হাই কোয়ালিটির কালেকশন আজকে, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবি ভাই। আচ্ছা, তো তাহলে চলেন কথা না বলে যেগুলো কালেকশন আছে এক এক করে সেগুলোই দেখাই আমরা। আচ্ছা ভাই, দেখেন। ভাই ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ সুন্দর গঠনের একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরু। এই গরুটা সম্পর্কে বলবেন কোন জাতের এটা? এটা একটা গির গাভী, এবং এই গাভীটা দেখো ভাই হাইটটা কি পরিমাণ এবং সৌন্দর্যটা, বিশেষ করে গরুটার যে লাভিটা আছে, আসলে এরকম লাভিরালা গরু কিন্তু সচরাচর খুব কম দেখা যায়। এবং যে স্যুট, এর আগে একটা স্যুটওয়ালা গরু পাইছিলাম, আমার চিটাগাঙের এক ভাই নিছিল, আর এই যে একটা স্যুটওয়ালা গরু পাইছি, আসলে এগুলো গরু সচরাচর কালেকশন করতে খুব কষ্ট হয়। এবং যে গলা কম্বল লাভি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, এবং গাভীটার দুধও আছে প্রচুর, দেখতে উলানটা পুরো উলানটাই দুধের উলান, এবং গাভীটাও খুব কালারফুল একটা গাভী। গরুটা বয়সে কেমন আছে? বয়সে 2 দাঁতই ছিল, আর 2টা দাঁত ভাঙতেছে, এবং হাই বডির গাভীর ভাই ওই 2 দাঁত 4 দাঁতে যায় সেটি বাচ্চা হয় কিন্তু। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা? সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আল্লাহ পাক দিয়েছে। লাল রঙের বাচ্চাটা? হ্যাঁ, বাল বাচ্চারা তারা দেখো এখনই বাচ্চাটার উলান 5 কেজির উপরে আচ্ছা। যে উলানটা, এবং বাচ্চার লাভিটাও অনেক বড় লাভি, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কোনো অংশ কমতে নাই গরুটা। বাচ্চা গাবি সম্পূর্ণ ঠিকঠাক জি আছে? জি জি জি। তো বাচ্চা গাবি প্যাকেজ আকারে নিলে কেমন আসলে দাম? বড় গরুগুলা কিন্তু আপনার ক্যামেরায় কতটুকু আসবে জানি না, আর বড় গরুগুলা ভাই আমি মনে করি খামারে এসে সরাসরি দেখে শুনে যদি গরুগুলা নেয় সবচেয়ে আমি বেশি ভালো হব। এইটার পরে আরেকটা গরু আছে, এই 2টা গরুর দামটা আমি একটু হাইড করে রাখবো ভাই, দর্শক খামারে আসে দেখে শুনে তারপর দরদাম করে নিয়ে গেলে আমি মনে করি সবচেয়ে বেশি ভালো হয় ভাই। বাচ্চা দেখবে, গাভী দেখবে, এর কেমন কি জাতমান কোয়ালিটি আছে, দুধের রেজাল্ট কেমন, আমি মনে সবকিছু করি জেনে বুঝে আমি সিদ্ধান্ত আজকে নিতে যে পারবে। 2টা গরু দেখাবো আমি মনে করি 2-10 জেলার মধ্যে নাই ভাই, এটা গ্যারান্টি আমি। এই ধরনের গরু দেখেন, আমি ভিডিও তো বহুত জায়গা ভিডিও আমি নিজেও দেখি, কিন্তু এরকম কোয়ালিটির গরু, এরকম লাভি স্যুট গলা এবং স্যুট বিশেষ করে এরকম উচ্চতা স্যুটের গরু কিন্তু সচরাচর খুব কম দেখা যায় ভিডিও। আর এরকম গির গরুগুলা, আর যেমন কানটাও দেখো সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। তো রিপন ভাই এটা ভিডিওর 1 নাম্বার, সাইড করে দেন, পরেরটা দেখাই আমরা। আচ্ছা ভাই, দেখেন। রিপন ভাই পাশে ভিডিওর 2য় নাম্বার সিরিয়ালে বেশ বড়সড় সাইজের
কালার ভিন্ন একটা গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন। এই গরুটা বিশেষ করে জাতমানটা দর্শক হিসাব করে নেবে, আসলে এটা কোন জাতের গরু, কোনে কর গরু, কি গরু, এটা দর্শকরা হিসাব করে নেবে। আর এই গরুটার গোস আছে শুধু 11 থেকে 11.5 মণ, শুধু গোস। আচ্ছা, এবং গাভীটার যে লাভিটা আছে, আমার মনে হয় কোনো গরুর সাথে এই যে 1 এবং 2 যে লাভিটা দেখালাম বিশেষ করে, এবং আমার মনে হয় না যে এই ধরনের কালারের গরু, এই ডিজাইনের একটা গরু যশোর জেলার মধ্যে আছে। এটা আমি 100% গ্যারান্টি, যদি কোনো দর্শক ভাই দেখাতে পারে তাকে আমি পুরস্কার দেবো ভাই। আচ্ছা, বিশেষ করে এই ডিজাইনের একটা গাভী, মানে দেখেন কত সুন্দর, সামনের থেকে বর্ডার হয় ওই পাশ পর্যন্ত গেছে, কিন্তু এই বর্ডারের যে একটা গরু, আর এত হাইটের একটা গরু, এত ওজনের একটা গরু, এবং এই গাভীটা দুধও দিবি ভাই, প্রায় 25-এর উপরে দুধ থাকবে এই গাভীগুলার। আচ্ছা, এই গরুটার বর্তমান বয়স কিরকম, দাঁতে কয়টা? এই গাভীটা বর্তমান বয়স হচ্ছে আপনার 2টাই ছিল, 4টা হচ্ছে ভাই। 4টা দাঁত। হ্যাঁ, এটা প্রেগনেন্ট অবস্থায় আছে? প্রেগনেন্ট অবস্থায় এটা দ্বিতীয় বাচ্চা দেবে, এর আগে একটা বাচ্চা দিয়েছিল। আচ্ছা, তো এখন প্রেগনেন্টের বয়সটা কেমন আছে? এটা 6 পার হয় 7-এ পড়েছে। আসলে এই গাভীটা আমি এক জায়গায় বিক্রি করেছিলাম ভাই, আমার ঘরে কিন্তু দীর্ঘদিন আপনি দেখেছেন, হুম। প্রায় 1 মাস পরে উনি 25,000 টাকা আমাকে বায়নাও দিছিল। উনির বাসাটা হচ্ছে আপনার গাজীপুরে। তো উনি আর কি, আমি ফোনে আজ 10-15 দিন ধরে কোনো ফোনে যোগাযোগ করতে পারতেছি না, বিদায় আজকে আমি গরুটা ভিডিও দিলাম। সেই ভাইও যদি ভিডিওটা দেখে, আমি মনে করি যদি আপনি নেন তারপরে ফোন দিবেন ভাই। আসলে এটা 25,000 টাকা আমাকে বায়না হিসাবে দিয়েছিল, আজ থেকে 1 মাসের উপরে। আজ আমি 15-20 দিন যাবৎ অনেক ফোনে পাচ্ছেন না ভাই। আচ্ছা, এই জন্য গরুটা আমার ভিডিওতে আজ দেখানি লাগতেছে ভাই। তো এখন 7 মাসে প্রেগনেন্ট। হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট। আর এই গরুটার চ্যালেঞ্জ থাকলো একটা আমার, যদি কেউ দেখাতে পারে এবং আপনার ছবি মেরেও যদি কেউ দেখাতে পারে আসলে এই ডিজাইনের এই এরকম ওজনের একটা গরু, তাহলে পরে পুরস্কার দেবো আমি এই গরুটার ভাই, যদি কেউ দেখাতে পারে আর কি। তো এখন ভাই এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার, সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই। আচ্ছা ভাই, দেখেন। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে বাচ্চা সহ আরো একটা গরু নিয়ে আসছেন, বেশ সুন্দর গঠনের বাচ্চাটা, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটাও একটা পাকিস্তানি শায়াল। এই লাভিটা বিশেষ করে দেখেন ভাই, বাচ্চাটার খুব হাই পার্সেন্টের একটা বাহামা বাচ্চা ভাই, এবং অনেক লম্বা একটা বাচ্চা। গাভীটা একটা পাকিস্তানি শায়াল, এবং গাভীটা খুব ওজনের একটা গাভী, খুব বড় একটা গাভী। দর্শক দেখলে পরে বুঝতে পারবে ভাই। গাভীটা দাঁতে কয়টা হয়েছে? গাভীটার দাঁতে 4টা ভাই, 2টাই ছিল আর 2টা ভেঙে 4টা হয়েছে। দ্বিতীয় বাচ্চা? জি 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 ভাই। সার বাচ্চা সঙ্গে? হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটাতে 4 লাফাক একটা মন ভরা বাচ্চা, এবং বাচ্চা হইলেই তো হবে না, আর কিছু আছে খাটো বাচ্চা। এই বাচ্চাটা এখনই কি পরিমাণ লম্বা, যারা গরু চেনে তারা বাচ্চাটা দেখলে পরে বুঝতে পারবে ভাই। বাচ্চার বয়স কেমন আছে এটা? বাচ্চা তাও 25 দিন 1 মাস এরকম হয়ে গেছে ভাই। আচ্ছা, 25 দিনে কি 1 মাসের মতো হবে? জি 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 ভাই। আচ্ছা, বাচ্চা গাভী সম্পূর্ণ ঠিকঠাক আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবং গরুটাও দেখো না ভাই কি পরিমাণ একটা ওজন, গরুটার গায়ে শুধু গোছই আছে কিন্তু 7 মণ। আচ্ছা, এবং যে বাচ্চাটা দেশে আল্লাহ পাক, আমি এখন কাটি বিক্রি করলে বাচ্চাটা 1 লক্ষ টাকা অথবা 95,000 টাকা কিন্তু বিক্রি করা যায় শুধু বাচ্চাটা। তা আমি তো ওইভাবে বিক্রি করবো না, এখনো গাভীটার দুধও আছে অনেক, যে ভাইরা নেবে একটা প্যাকেজে আকারে নিতে পারবে। সরাসরি এসে দেখে নিতে পারে। জি জি জি। দামে কেমন আছে এটা? আর এই গরুটা যে কোনো দর্শক ভাই নেবেন, আমি মনে করি একটু চেষ্টা করবেন খামারে এসে দেখে শুনে গরুটা নেওয়ার জন্য। আসলে বাচ্চাটা কেমন, গরুটা কেমন, সব দিক দিয়ে মেলা টেলা দেখে শুনে গরুটা নিলে পরে আমি মনে হয় সবচেয়ে বেশি পারফেক্ট হয় ভাই। আচ্ছা, যারা নেওয়ার আগ্রহ প্রকাশ করে ফোনে যোগাযোগ করে গরুটা নিতে জি পারবে। জি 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 ভাই। সাইড করে দেন, 4 নাম্বার গরুটা দেখাই। আচ্ছা ভাই, দেখেন। রিপন ভাই পাশে ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন। এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই। ইন্ডিয়ান জার্সি? জি, একটা ইন্ডিয়ান জার্সি, একটা কালারফুল একটা গরু, টাকা দেখেন ভাই। লাল রঙের গরুটা? জি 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 ভাই। আচ্ছা, গরুটা বয়সে কেমন আছে? বয়সে 2 দাঁতই ছিল, এটাও 4 দাঁত হতে যাচ্ছে ভাই। ওলান পালানের গঠনে তো ভালো আছে এটা? জি, এটা দুধের গ্যারান্টি হচ্ছে 17 লিটার দুধ গ্যারান্টি ভাই। 17 কেজি গ্যারান্টি? হ্যাঁ, একদম গ্যারান্টি 17 লিটার ভাই। আচ্ছা, যে ভাইরা যেভাবে দোয়া নেবে আমার থেকে, এই গরুটা 17 লিটার গ্যারান্টি, বাংলাদেশে যে পানতে যাক। 17 কেজি গ্যারান্টি জি থাকবে? জি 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 ভাই। যেটা ক্রেতা ভাই নেওয়ার আগ্রহ প্রকাশ করবে, গরু দেখবে, দেখে শুনে আলোচনা করে দাম দর ফিক্সড করে নিতে পারে। জি, আসলে এই গরুগুলো কিন্তু আপনি কি বাচ্চা সচরাচর আছে দেখবেন, ভাই? লাল গরু দেখা যায় কিন্তু উলান পাওয়া যায় না ভাই। তাহলে এতটুকু উলান হয় বলতে দুধ এত হ্যান ত্যান। আসলে গরু আপনার আগে যাচ্ছেন মানছেন, তারপর গরুগুলা কিনলে পরে আমি মনে করি ঠকবেন না। আর এটার বাচ্চাটা আছে হচ্ছে একটা হরিয়ানা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা? জি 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 ভাই। আচ্ছা, বাচ্চা গাভী নিলে কেমন দাম রাখছেন? এটার দাম রাখেছি 2,10,000 টাকা ভাই। 2,10,000 টাকা। বাচ্চা দেখবে, গাভী দেখবে, ভবিষ্যৎ চিন্তা করে ক্রেতা ফেরে চাইলে গরু নিতে পারে। জি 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 ভাই। আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে গরু, এটা সাইড করে দেন, পরেরটা দেখাই আমরা। আচ্ছা ভাই, দেখেন। রিপন ভাই পেশে ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বলবেন, কোন জাতের গরু এটা? এটাও একটা জার্সি গরু,
ইন্ডিয়ান একটা জার্সি। এই গরুটারও ভাই প্রচুর দুধ এবং বাচ্চাটা দিয়েছে আজকের দিন গেলে 4 দিন হবে বাচ্চাটার বয়স। এই গাভীটারও দুধে প্রচুর ভাই। আচ্ছা, সঙ্গে তো এটা লাল সাদা বাচ্চা, হ্যাঁ, এটা একটা ফিজিয়াম বাচ্চা আছে, হলস্টাইন রেড ফিজিয়াম একটা রেড বাচ্চা আছে। ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। জি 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 ভাই। বাচ্চার বয়স কেমন আছে এটা? বাচ্চার বয়স 4 দিন ভাই। এবং 4 দিন। হ্যাঁ, গাভীটাও কিন্তু একটা ডবল বডির গাভী, খুব হাই পার্সেন্টের একটা গাভী। এটার দুধ আছে 18 লিটারের গ্যারান্টি ভাই। 18 কেজি গ্যারান্টি? জি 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 জি। গ্যারান্টি বলতে কি যতটুকু বলবেন অতটুকুই হবে? হ্যাঁ, যদি 1 কেজি কম বেশি হয় নেবে, 2 কেজি কম বেশি হলে তার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো। আচ্ছা, মানে যতটুকু বলবেন অতটুকুই হবে। জি, না 1 কেজি ভাই দোয়ানের ক্ষেত্রে 1 কেজি 1.5 কেজি এক একটু দেড় কেজি এমন এটা তেমন হতেই কম্প্রোমাইজ পারে। করাই যায়। কিন্তু যদি 2 কেজি কম হয় তার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো ভাই। আচ্ছা, তো রিপন ভাই এটা দামে কেমন রাখছেন? এটাও 2,10,000 টাকা ভাই। 2,10,000 টাকা দাম চাওয়া, আলোচনা করে গরুটা বিক্রি হবে। হ্যাঁ, 2-1,000 এর দিক ওদিক করে নিতে পারবে ভাই। আচ্ছা, এটা সাইড করে দেন, পরের 6 নম্বর গরুটা দেখাই। আচ্ছা দেখুন। রিপন ভাই এই পাশে আজকে সর্বশেষ 6 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, ভিন্ন কালারে পাকড়াইশ টাইপের গরুটা, এটা সম্পর্কে বলবেন। এটাও একটা ইন্ডিয়ান রাতি গরু। আসলে আমি চেষ্টা করি কিন্তু সবচেয়ে সুন্দর সুন্দর কিছু গরু রাখার জন্য। দর্শককে দিতে পারলে পরে ভাই আমার মনটার কাছে ভালো লাগবে। এবং এই গরুটা দেখেন কালারটা বিশেষ করে কতটা সৌন্দর্য, এবং বাচ্চাটাতে যে একটা রাতি বাহামা কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চাটা যেমন লাভই, যেমন গলা কম্বল সব দিক দিয়ে ষাঁড়ের আলহামদুলিল্লাহ। বাচ্চাটার গঠন প্রণালী বেশ সুন্দর। জি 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 ভাই। ষাঁড় বাচ্চা? হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চার বয়স কেমন আছে? বাচ্চা আমার থেকে লাগে 22-25 দিন বয়স হবে ভাই। গাভীটা দাঁতে কয়টা? 2টা ভাই, এই প্রথম বাচ্চা দিয়েছে ভাই। 2 দাঁতে প্রথম বাচ্চা। যে গাভীটার, এই গাভীটার যে উলানটা দেখতেছো পুরা উলানটাই ভাই দুধের। এবং দুধ দোয়া দিলে পরে মনে হবে না যে এই গাভীটার থেকে দুধ আছে। এত দুধ আছে এই গাভীটার ভাই। দামে কেমন রাখছেন? এই গাভীটার দাম রাখেছে 2,15,000 টাকা ভাই। 2,15,000 টাকা। বাচ্চা গাভী দেখে শুনে একজনকে দেওয়া হয়, চাইলে জি, আবার সিদ্ধান্ত এই নিতে পারেন। গাভীটারও যেহেতু রাতে গাভী আমি দুধের গ্যারান্টি দিয়ে দিই। এটা যদি 14 লিটারে 1 পোয়া দুধ কমাই লিয়া লাগবে না, এটা গ্যারান্টি ভাই। 14 কেজি গ্যারান্টি? হ্যাঁ, একদম গ্যারান্টি। যে উলানটা দেখতেছো পুরা উলানটাই দুধের। আচ্ছা, তো এই গরুটার দামে কেমন রাখছেন বললেন? 2,15,000 টাকা ভাই। 2,15,000? জি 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 ভাই। দেখুন ভাই, আজকে তো বেশি গরু দেখালেন নাই, বললেন কোথাও একটা কাজে যাবেন। তো এই 6টা গরু তো দেখালেন, এবার দর্শক ভাইদের যদি কিছু বলতেন। গরু কিন্তু আমার অনেক আছে ভাই। প্রায় খামারে এখনো 35টার 34টার মতো গরু আছে। দর্শকরা যদি এর পরবর্তীও গরু নিতে চান আমার ভিডিও কল দিয়ে দেখতে পারবে, এবং ভিডিও মারিতে দেখতে পারবে, নিতে পারবে। এবং সরাসরি খামারে এসে দেখলে পরে আমি মনে করি সবচেয়ে বেশি ভালো হয়। আমার কাছে যে গরুগুলো সব বড় বড় গরু। চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলো দেখে শুনে তারপর নেওয়ার জন্য। আচ্ছা, আর বিশেষ করে যে প্রবাসী ভাইরা আছে আসলে বারবার তো ওটা ঠকতেছে। আমি মনে করি আপনারা যে কোনো একটা লোক পাঠান, অথবা 2,000 কামলা দিয়ে একটা লোক পাঠা দেন। গরুটার 4টা পাও দেখুক, গরুটার দাঁত আমি যতটুকু বলেছি এতটুকু আছে কিনা, সব কিছু মেল তাল করে দেখে শুনে নিয়ে যাক। আমি মনে করি ওইটাই উত্তম হবে ভাই। আচ্ছা। তো ঠিক আছে রিপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ 6টা গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।